একটি পাখি যার বাংলা নাম কসাই পাখি। পাখির নাম কসাই কেন? কারণ এই পাখিটা যে কোনো মানুষের থেকে ভয়ানক। এই পাখি আমাদের দেশে খুব একটা যদিও দেখা যায় না, তবে শীতকালে মাঝে মধ্যেই আমাদের দেশে পরিযায়ী পাখি রূপে চলে আসে। এই পাখির এরম নামকরণের কারণ হলো বাজারের মাংস বিক্রেতা কসাইরা যেভাবে মাংসকে ঝুলিয়ে রাখে, এই কসাই পাখিও ঠিক সেইভাবেই তার শিকারকে কাঁটা গাছের কাঁটায় বিধিয়ে ঝুলিয়ে রাখে। এবং সে শুধু ইঁদুর বা ছোট প্রাণীকে মেরেই খায় এমন নয়, সে ছোট পাখিদেরও মেরে এই একইভাবে ঝুলিয়ে রেখে খায়। একটা পাখি এতটা ভয়ানক হতে পারে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই পাখির ইংরেজি নাম দ্য লং টেল শ্রাইক বা রুফাস ব্যাক শ্রাইক। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই পাখির এই উপপ্রজাতির নামটি হলো ট্রাই কালার্ড শ্রাইক। এই পাখির বাংলা নাম কসাই পাখি ছাড়াও আরও কয়েকটি নাম আছে, যেমন ল্যাঞ্জা লাটোরা বা বাঘ টিকি। এই পাখির সাইন্টিফিক নেম ল্যানিয়াস ক্যাচ। এই কসাই পাখি বা বাঘ টিকি পাখিরা ছোট আকারের এক ধরনের দুর্দান্ত শিকারী পাখি। এই কসাই পাখি ভারতবর্ষের সব জায়গায় কম বেশি দেখা যায়। কসাই পাখি দেখতে ছোট, এদের অনেক প্রজাতি রয়েছে। ভারতবর্ষে এর কয়েকটি প্রজাতি রয়েছে, প্রত্যেকটির রং ও রূপ আলাদা। একটির লেজ কিছু কালো, অন্যটির মাথা ধূসর রঙের। তবে সব কসাই পাখি প্রজাতির বৈশিষ্ট্য কালো মাথা ও ঠোঁট, কালো ডানার উপর সাদা ছাপ, ধূসর ও হলুদ। তবে এদের মধ্যে বাদামি রঙের কসাই পাখি ভারতবর্ষে খুবই পরিচিত। কসাই পাখি শীতকালে বেশি দেখা যায়। এরা বনে বাস করে না, এরা বনের বাইরে থাকে এবং মুক্ত প্রাঙ্গণ ঝোপের বাইরে বসে শিকার করে। কসাই পাখি গ্রীষ্ম বর্ষায় ডিম পাড়ে। এই পাখিরা কিরমভাবে ডাকে সেই ডাকটি একবার শুনে নিই আমরা। The long-tailed shrike or the rufous-backed shrike is a member of the bird family Lanidae, the shrikes. It is a common resident breeder throughout the Indo-Malayan ecozone from Kazakhstan through Afghanistan, Pakistan, Indian Peninsula, except the eastern states, to New Guinea, found on bushes in scrubby areas and cultivation. Winter visitor to southern areas such as Southeast India and Sri Lanka. It has some resemblance to the grey shrikes, such as the southern grey shrike, sharing the pearl grey head and mantle, black mask is extending to the forehead, through the eye to the ear coverts. An eastern race found in Bhutan to Arunachal Pradesh, sometimes called as the Himalayan shrike or the tricolored race that has been seen over here, has a black head extending from the eye marks to the whole crown and nape. It has a small for a grey shrike, but has a very long tail with rufous edges. The underparts are white but with rufous flanks. The bill and legs are nearly black. This bird has a characteristic upright strike attitude perched on a bush, from which it sallies after lizards, large insects, small birds and rodents. This species of bird is a popular pet in Southeast Asia. Prey may be impaled upon a sharp point, such as a thorn. Thus secured, they can be ripped with the strong hooked bill, but its feet are not suited for tearing. Its flight is undulating, but its dash is straight and determined.